ছাত্র জীবন থেকেই আমার ছাগলের প্রতি নেশা ছিল। আমি ছাগল পালতাম আর কি, এবং আমার বাড়িতে দেখা যাইতো যে ওই পাটি ছাগল না, আমি খাসি ছাগল কন্টিনিউ একটা দুইটা করে খাসি ছাগল পালতাম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার চরঘাটিনার আলিম ভাইয়ের করতোয়া এগ্রে। দর্শক, আলিম ভাই মূলত একজন ব্যবসায়ী, ব্যবসার পাশাপাশি করছেন চাকরি, সেই সাথে গড়ে তুলেছেন একটি ফার্ম। আলিম ভাই এখানে পালন করছেন দেশি ভেড়া, গারল, সেই সাথে ছাগল। আজ আমি ছাগল লালন পালন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলিম ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তার দর্শক, চলুন দেরি না করে শুরু করা যাক। যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলিম ভাই কেমন আছেন? এই তো আছি ইনশাআল্লাহ, ভালো আছে। আপনি ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন, যার জন্য বিশেষ করে আপনার এই সুন্দর একটি খামার দেখতে আসা। এত চমৎকার যে আপনার দেশি ভেড়া, সাথে গারল, তারপর আছে উন্নত জাতের সব ছাগল। মানে আমার দেখা যে এত চমৎকার সবগুলো এবং মিক্স নিয়ে কাজ করছেন আর কি। তো আসলে এই যে খামার করছেন, খামারের সাথে সম্পৃক্ত হলেন কত বছর আগে, কীভাবে শুরুটা করা ছিল যদি একটু বলতেন? আমি আসলে ছোটবেলায় যখন বাড়িতে থাকতাম, মানে ছাত্র জীবন থেকেই আমার ছাগলের প্রতি নেশা ছিল। আমি ছাগল পালতাম আর কি, এবং আমার বাড়িতে দেখা যাইতো যে ওই পাটি ছাগল না, আমি খাসি ছাগল কন্টিনিউ একটা দুইটা করে খাসি ছাগল পালতাম। সবসময় দেখা যায় যে ওই পড়াশোনার পাশাপাশি ছাগল চড়াইতাম, বিক্রি করতাম। হয়তো ছোট তার নিতাম, পাইলে পেটে বড় করে আবার বিক্রি করতাম। সারা বছরই মোটামুটি সবসময় কন্টিনিউ থাকতো আর কি। পিছিয়ে সময় দেওয়া সম্ভব হলো না, তারপরে থেকে হয়তো বাদ গেছে। তারপরে হঠাৎ করে আবার কর্মের ভিতরে ঢুকে গেলাম। নিজের একটা ব্যবসা আছে ছোটোখাটো, সেখানে আবার এখানে একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানে এখানে একটা ফ্যাক্টরিতে আমি এখানে জব করি ম্যানেজার হিসাবে। তা আমি অনেকদিন হলোই চিন্তা করি যে এখানে ফ্যাক্টরি অনেক জায়গায় পড়ে আছে, এই জায়গাটা কোনো কাজে লাগানো যায় কিনা। বিভিন্ন রকম চিন্তা ভাবনা করতেছিলাম। করতে হঠাৎ করে ইউটিউবে দেখলাম যে অনেক এই গারল বিক্রি করে, ছাগল বিক্রি করার বিভিন্ন অফার দেয়, অনেকগুলো পছন্দ হয়। কিন্তু দেখা যায় যে আমি নক করি যে এটা কোথায়, ঠিকানা বলে অনেক দূর। তখন আমি ঝামেলা মনে করি যে এটা কীভাবে আনবো আনতে পরে দেখা যায় যে না, খুব হাতের নাগালে একটা ছাগল পাইলাম আর সেই ছাগলটা হলো আমার এই যে পাটি ছাগলটা, এইটা আর এর সাথে আর একটা পাঠা আছে ওই পাশে পাঠা। এই দুইটা পাঠা আমি খুব আমার নিকট কাছাকাছি, এখানে পাশাপাশি সলব জায়গা আছে, ওইখান থেকে এই পাঠা দুটা নিয়ে আমি 40,000 টাকা দিয়ে নিলাম। যদিও আমার কাছ থেকে মনে হলো যে এই 40,000 টাকা অনেক দাম, কারণ এই বাজারে এই দুইটা জিনিস বিক্রি করতে গেলে সর্বোচ্চ 15 থেকে 20,000 টাকা বিক্রি করতে পারে। কিন্তু সেটা আমি আমার পছন্দ ভালো লাগার কারণে আমি 40,000 টাকাতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে অনেকেই মনে করলো কিভাবে এই ছাগলের দাম এত টাকা, না এই ছাগলের দাম এত টাকা না, এত টাকা, এটা টাকাটা ফ্যাক্টর না, শখের জিনিস। আমি শখ করে কিনছি, ওকে আমি শখ করে পাল বড় হবে, এর জাত ভালো, আমি ইউটিউবে দেখছি, এই আশা নিয়ে পারলাম। তারপরে আমি হঠাৎ করে আবার হাটের থেকে 3টা বাচ্চা কিনে নিয়ে আসলাম, ছাগলের 3টা বাচ্চা কিনে নিয়ে এসে আস্তে পালা শুরু করলাম। এই গাছের পাতাটা এটার সাথে খাওয়া। আমি চিন্তা করছিলাম যে এভাবে সীমাবদ্ধ রাখবো, 1-2টা করে। পরে আবার আমি ইউটিউবের থেকে, এই যশোর থেকে এই যে আমার এই খাসি বাচ্চাটা আমার খুব পছন্দ হয়। এটা কতদিন হলো? এটা 7-8 মাস হবে। 7-8 মাস। হ্যাঁ, এই খাসিটা কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে বললাম যে এখানে হয়তো শেষ, আর কিনবো না। হঠাৎ করে আবার আমার এক মিতে সাথে এক জায়গায় বেড়াইতে যায়, এই যে আমার এই যে গারল পাঠা, বড় পাঠা, এই পাঠা সহ 7টা উনি বললো যে এটা বিক্রি করবো আর কি। পাঠা সহ আরো 7টা পাঠি আছে এবং বাচ্চা সহ।
তখন আমি চিন্তা করলাম তাহলে এটা 7টায় কিনে নিয়ে যাবো। আর হুট করে আবার আমি ৭৭,০০০ টাকাতে কিনে নেওয়ার পরে কয়টা নিয়ে আসলো? 10টা, তখন বাচ্চা সহ। এইটা পাঠা, আর একটা পাঠা আছে। আচ্ছা, এই যে একটা পাঠা। হ্যাঁ, এই একটা পাঠা সহ আরো মা গারল আছে, যে এটা বাচ্চা দিছে যেটা, আরো বাচ্চা সহ সব মিলে ছোট বড় মিলে আমি প্রায় 10টা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে তখন তো আমার ঘরটারও ছিল না, কোনো প্ল্যান প্রোগ্রামের ছিল না। পরে খুব কষ্ট করে 10-15 দিন পালার পরে ওই ছোট একটা ঘর আমি উঠাইছি, ছোট একটা ঘর উঠাইছি। আর বড় ঘরের জন্য অলরেডি আমি অ্যারেঞ্জমেন্ট করে রাখছি খুঁটি টুটি, যে কোনো সময় হয়তো 1-1 মাসের ভিতরে আমি উঠায় ফেলবো আর কি। অর্থাৎ এই খামারটি শুরু কতদিন? এই খামারটি শুরু জুন মাসের দিকে আমি মোটামুটি এই জায়গাটা অ্যারেঞ্জমেন্ট করে আমার এই যে এখানে যে জায়গা আছে ফাঁকা জায়গা, এখানে মোট কতটুকু জায়গা আছে? ধরেন যে প্রায় 12 বিঘা জায়গা আছে। 12 বিঘা? এখানে 12 বিঘা জায়গা আছে। এই পাশেও আছে, এই পাশে প্রায় 7-8 বিঘা জায়গা। 7-8 বিঘা জায়গা, অনেক জায়গা, কিন্তু অনেক জায়গা আছে। তখন আমি এই জায়গাটায় পর্যাপ্ত ঘাস ছিল। আমি যখন এই গারলটার ব্যবসাটা শুরু করতেছি তখন এই ঘাস, তখন তো একটু বৃষ্টির মৌসুম ছিল, প্রচন্ড ঘাস ছিল। তো দেখলাম যে এই জায়গাটাই ঘেরা দিই, আমি যে তার দিয়ে দেখছি নেট দিয়ে ঘেরা দিয়ে দিয়েছি। ঘেরা দিয়ে এখানে একটা ঘর উঠায় রাখছি, এখানে পাল্টাছি। আমার চিন্তা ভাবনা আছে যে আমি নর্মাল সময় এখানে থাকবে, আর যখন বর্ষা টর্ষা হবে, যখন এখানে পানি হয়, তখন আমার অপশন আছে আমি উপরে নিয়ে যাবো, ওই পাশের জায়গাটাতেও ব্যবহার করবো, ওই জায়গা ব্যবহার করবো। আর এর মধ্যে আমি ঘেরা দেওয়ার পরে আবার আস্তে আস্তে কিছু দেশি ভেড়া, অনেকের সাথে আমি পরামর্শ করছিলাম যে তারা বললো যে আপনি গারল হয়তো সুবিধা হবে কিনা। এই আসলে আমাদের এদিকে গারল নাই দেখে অনেকে বিভিন্ন ধরনের ভয় দেখায়, কিন্তু এখন আমি দেখতেছি যে না, গারলটাই বরঞ্চ ভালো হয়। আমাদের এখানে দেশি ভেড়া পালে দেখে মানুষ দেশি বেড়ার উপরই ডিসিশন দিবে, কিন্তু বর্তমানে আমি যা দেখতেছি যে দেশি বেড়ার থেকে গারলটাই মনে হয় একটু ভালো হবে। কারণ দেশি বেড়ার বাচ্চা টাচ্চাগুলো ছোট হয়, বাচ্চা টাচ্চাগুলো অনেকটাই হয়তো বাঁচে না, দুধ টুধ ঠিক মতো খাইতে পারে না, দুর্বল হয়। কিন্তু আমার যে কটা গারল, 3টা গারলের বাচ্চা হয়েছে, এই যে একটা গারলের বাচ্চা দেখেন প্রত্যেকটা সুস্থ, সবাই সুস্থ, এবং এটা 2 মাসে 2.5 মাসে বয়স, অনেক বড়। হ্যাঁ, অনেক বড়। তুলনামূলকভাবে এর সাথে ওর মানে 4টা ভেড়ার বাচ্চা লাগবে। এটা দেশি ভেড়ার বাচ্চা। এটার বয়স কতদিন? এটার বয়স 3 মাস হবে। 3 মাস হবে। আমি যদি সেই অনুপাত করতে যাই যে এটার বয়স মানে 2.5 মাস থেকে 3 মাস এরকমই হবে। এটা কিন্তু দৌড়াচ্ছে, ধরাও কঠিন। ও জন্মের পর থেকে এরকম খুব ছোট থেকেই খুব বড় হয়। ওটা 4 মাস 3 মাস, অনেক ডিফারেন্স। সেক্ষেত্রে আমি এখন চিন্তা করতেছি যে আমি দেশি ভেড়া যেটা নিছি আর কি, আমার প্রায় 30-35টা দেশি ভেড়া আছে। এখন আমি চিন্তা করতেছি, এখন আমি গারলও আমার কাছে কিছু আছে, 10-12টা গারল আছে। এখন আমি চিন্তা করতেছি যে আমি কিছু দরপান নেব, আর দরপান নেওয়ার পরে দরপানটা মোটামুটি সেট আপ হওয়ার পরে আমি কিছু দুম্বা, এটা কি ক্রস নিতে যাচ্ছেন? এরা ক্রস নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর ক্রস থেকেই ডেভেলপ করে অরিজিনালটা নিতে, কারণ অরিজিনালটার তো দামটা অনেক বেশি চাই, অনেক দাম বেশি। এরা আসলে যে দামে আমি নিব সেই দামে হয়তো পাওয়া যাবে না। আমি যদি ডেভেলপ করে নিতে পারি, ওখানে আমার কিছুটা প্রফিট হবে। ক্রস নিয়েই ওইটারই আবার পার্সেন্টটা আস্তে আস্তে বাড়াবো আর হয়তো এটা পাঠাটা ভালো নিলাম, অরিজিনাল পাঠা নেবো, এরকম চিন্তা ভাবনা আছে। আর এমনি দেশি ভেড়াগুলো কি কমা দিতে? দেশি ভেড়া আপাতত কমানোর চিন্তা ভাবনা নাই, যেহেতু আমার এখানে জায়গা আছে, অনেক ভেড়া পালার যথেষ্ট জায়গা আছে। আপাতত আমি সেল করার আমার কোনো চিন্তা ভাবনা নাই। আসলে আমি সেল করার উদ্দেশ্যে এগুলো করিনি, এগুলো শখের বসেই করছি, এবং একটা আমি পার্কের মতো করেই করব। আমি আস্তে আস্তে দরপান নেব, তারপরে দুম্বা নেব, আর এই ধরনের ভালো কোনো আনকমন কোনো জিনিস। তারপরে আমি ইমু পাখি আছে, আর মধ্যে উট পাখি আছে, প্লাস এই ভেড়া দরপার গারলেরই আরেকটা উন্নত জাত আছে, ওটা আমি এক জায়গায় দেখছি, ওটাও আমি এক জায়গায় পাইছিলাম, কিন্তু ওটা আমি তখন নিতে পারিনি। কাজলা ভেড়া আরো অনেক সুন্দর, কানগুলো অনেক বড় বড় কাজলা, ওগুলো আমি কালেকশন করবো আর কি। আর আমার একটু ঘরের আছে, ঘরটা করার পরে করবো আর কি। আপাতত আমি ঘরটা খুব পরিপূর্ণভাবে করতে পারিনি, মানে তাড়াহুড়ো করে নর্মালভাবে একটা ঘর করছি। এখন আমি একটা ঘর উঠাবো আর কি। এর জন্য যে সুন্দর শেডের যে দরকার, আমার এখানে যে পরিবেশ আছে, পরিবেশের সাথে তুলনা করে একটা সুন্দর শেড করব। শেড করার পরে আমি আস্তে আস্তে এগুলো ডেভেলপ করবো। আপনার যে এখন যে আপনার ঘরটা আছে, এটা কয়টা রাখা যাচ্ছে? এখানে ধরেন যে সর্বোচ্চ হয়তো 100 রাখা যাবে আর কি। 100 রাখলে সমস্যা হবে না। এখন সব মিলে আপনার কতগুলো? সব মিলে এখানে আমার 50-55-60টা এরকম হবে আর কি। আপনার দীর্ঘ সময় মোটামুটি পালন করছেন, 7-8টা মাস চলছে। কি ধরনের খাবারগুলো খাওয়াচ্ছেন? 7-8 মাস হলো খাবার বলতে আমি এই কাঁচা ঘাস বলতে আমার চাষের জমিতে আমি ঘাস চাষ করি নাই, যেহেতু আগের থেকে পরিকল্পনা ছিল না। আমার এই নর্মাল যে মাঠের যে ঘাস দেখতেছেন এই ঘাসই খায়। আর এই যে পাতা টাতা যেগুলো আছে, এগুলো পাতা টাতা বাইরের থেকে নিয়ে আসে খাওয়াই। নিজেদেরও কিছু বাগানে এখানে গাছ আছে, এগুলো কেটে টেটে খাওয়াই। আর খড় খাওয়াই, কাটিং খড় যেটা, ওটা আমি বাইরের থেকে কিনে নিয়ে এসে খাওয়াই। আর সাইলেন্স আছে না, ভুট্টার সাইলেন্স খাওয়াই, ভুসি খাওয়াই, আর ধানের গুঁড়া খাওয়াই, আর খোলের পানি।
খোলের পানিটা এই দানাদার খাবারগুলো দানাদার খাবার এই খাবার আমি এখন 2 বেলা দেই, কিন্তু যখন এখানে ঘাস ভালো হবে তখন আবার 1 বেলা দেব। 1 বেলা ঘাস খাবে আর 1 বেলা দানাদার দেব। এখন 2 বেলা দানাদার দেই, সকাল আর বিকেল দিই। সকাল আর বিকাল দানাদার দেই। আর যখন আমি কাঁচা ঘাসের পরিমাণটা একটু কম আছে এই কারণে, এই শীতের সময় তো এই কারণে আমি 2 বার দিই। নর্মাল টাইমে আগে আমি 1 বারই দিতাম, 2 বার দিতে অনেক টাকা খরচ হয়, তার কারণে আর খাবারের সাথে কিছু ভিটামিন ক্যালসিয়াম এগুলো দিই আর কি। আর ভ্যাকসিনটা নিয়মিতই দিই, কৃমির ওষুধ দেই। আর পিপিআর যেটা, এটা আমি পুরোটাই পিপিআর ভ্যাকসিন আর জরা খুরা সব ভ্যাকসিন, খুরা ভ্যাকসিন দিয়ে এফএমডি এগুলো সব আমার দেওয়া আছে, সবই দেওয়া আছে। এবং কৃমির যে একটা ভার্মিক্স আছে, কৃমির যে নরমাল ডোজের পরে আবার একটা ইনজেকশন ওটাও দিই। এই কৃমি ট্যাবলেট কয় মাস পর? কৃমি ট্যাবলেটটা আমি 3 মাস পরে 3 মাস পর দিই। এবং কৃমি ট্যাবলেট দেওয়ার 15 দিন পরে আবার ওই যে ভার্মিক্স একটা ইনজেকশন আছে যেটা আঠালিও এর জন্য যায়, চোখের কৃমির কাজ করে। এবং কৃমির ওষুধ খাওয়ানোর পরে এবং পরজীবী দ্বারা আক্রান্ত হয় ওই ইনজেকশনটাও ব্যবহার করছে। আলহামদুলিল্লাহ, মানে সবগুলোই ব্যবহার করছে। কিন্তু প্রথম আমার এই কালেকশনটা লোকাল কালেকশন ছিল, তো লোকাল কালেকশনটা করার কারণে আমার অনেক বেশ কিছু বাচ্চা অসুস্থ হয়ে মারাও গেছে। কিন্তু ওটাতে আমি ঘাবড়াই নি, কারণ এটা আমি দেখছি যে আসলে হাট থেকে কালেকশন করাটা আসলে ফার্মে ঠিক না। আর তখন আমি কিনছি, যেহেতু আমার ফার্ম শুরু হয় নাই, আমি শুরু করতেছি, যার কারণে রিস্ক নিয়ে কিনছি। কিন্তু এখন আর আমি হাট থেকে কোনো কিছু কিনবো না। মানে আপনি বুঝতে পারছেন যে আসলে হাট থেকে সংগ্রহ করাটাই রিস্ক। হাটের থেকে সংগ্রহ করে হাটে একটা ভালো ছাগল ভেড়া যাই হোক, ভালো পোষা প্রাণী যদি বাড়িতে সুস্থ যদি হাটে পাঠানো হয়, হাটের থেকে সেই রোগটা আবার নিয়ে আসে। এটা আমি বুঝতে পারছি আর কি। এটা বুঝতে পারার কারণে আমি চিন্তা করছি হাট থেকে আমি কোনো কিছু কালেকশন করে ফার্মে ঢুকাবো না, কারণ আমাদের কাছে ফার্মে অনেক ছাগল ভেড়া এসে পৌঁছে গেছে। এখন আর আমি ফার্মে ছাড়া বাইরের থেকে কোনো জিনিস আর কিনে ঢুকাবো না। যদি ঢুকাই সেটা আমার জন্য রিস্ক হবে। তো সেই ক্ষেত্রে মোটামুটি যে সব ভ্যাকসিনগুলো করা আছে, কৃমি ট্যাবলেটটা সঠিকটা আমি ব্যবহার করছেন, তো সেই ক্ষেত্রে তাছাড়া আপনার কোন ধরনের রোগগুলো আপনার সচরাচর চোখে পড়ছে? তাছাড়া রোগ আসলে ভেড়া ছাগলের আসলে রোগটা তেমন একটা অনেক বোঝাই যায় না যে রোগ থাকে। তারপরও মেজর সময় হয়তো ঠান্ডা থাকে, আবার অনেক সময় পাতলা পায়খানা টায়খানা থাকে। এখন আমি পাতলা পায়খানা টায়খানা তেমন একটা বোঝা যায় না, মানে ভ্যাকসিন সব ঠিক আছে, এখন আর ওইরকম কোনো অসুস্থ দেওয়া যায় না। তারপরে আমার হঠাৎ করে দেখা গেলো যে পাতলা পায়খানাটা আবার ওই পাতলা পায়খানার ওইখানে একটা পোকার আক্রমণ করে ফেলছে। পাতলা পায়খানার থেকে হয়তো পায়খানার সাথে হয়তো মাছিটা ছিল, ওখানে মাছি পোকা দিয়েছিল, ওখান থেকে দেখা যায় যে পাছায় পোকা লাগছিল। পরে আমি ওটা ওষুধ দেওয়ার পরে ওরা ঠিক হয়ে গেছে। তাছাড়া এমনি কোনো রোগ দেখা যাচ্ছে না? এমনি তেমন কোনো বড় ধরনের রোগ নাই। 2-1টা মারা গেছে বাচ্চা, এটা দুর্বল হওয়ার কারণে মারা গেছে, হয়তো শীতের কারণে মারা গেছে। তো শীতকালে কিন্তু আসলে ভেড়ার জন্য একটু মহামারী সময় বলা যায়, এই সময়টা বাচ্চা হলে আসলে এই সময়টা কষ্ট সবার জন্যই কষ্ট। তো কিভাবে আমার এই যে বাচ্চাটা তো 3-4 দিন বয়স, 3-4 দিন এমনি সব ঠিক আছে, 3-4 দিন বয়স আমার সব ঠিক আছে, কিন্তু এই যে শীতের জন্য তেমন একটা সুস্থ হইতেছে না। এইটা গারলের বাচ্চা, এটা অরিজিনাল গারল থেকে হয়েছে। এমনি তার বডি আছে, বডি স্ট্রং আছে, বডিতে সবকিছুই আছে, তার হাতের পায়ে। এটার বাচ্চা কি? হ্যাঁ, এটারই বাচ্চা। এটা অরিজিনাল গারলি, হ্যাঁ, গারল হাই ক্রস, যেটা গারল অরিজিনাল। এবং গারলের যে অরিজিনাল গারলের যে কালার, এইটাই হলো অরিজিনাল গারলের কালার, এবং মাথাটা একটু অরিজিনাল গারল, এটাই অরিজিনাল গারল। গারলের বাচ্চা কয়টা করে হচ্ছে? গারলের বাচ্চা একটা করেই হয়। একটা করেই হচ্ছে? হ্যাঁ, আমার এখানে এসে 3টা গারল বাচ্চা দিয়েছে, একটা করে। আর একটা ক্রস ভেড়ার থেকে যেটা গারল হয়েছে, এই যে এটা ঘরের থেকে, এটা মোটামুটি আর মাশাআল্লাহ সবকিছুই মোটামুটি ভালো আছে। এটা ভেড়া, এই যে দেখতেছেন, এইটা ভেড়ার বাচ্চা হয়েছে। ক্রস আসছে আপনার গারল। হ্যাঁ, গারল এসছে, এটা মোটামুটি ভালোই। এটা হলো আপনার দেশির থেকে গারল ক্রস। হ্যাঁ, এটা কিন্তু এবং লম্বা, যথেষ্ট লম্বা, এবং লেজটা একদম ক্রস আসছে আর কি, ক্রস আসছে 80% চলে আসছে। তবে ভালো হবে, এর পরবর্তীতে যখন হবে তখন হয়তো। এটার বয়স কতদিন চলছে? এটার বয়স হয়তো কতদিন হবে, 7-8 দিন হবে। 7-8 দিন, অনেক সুন্দর, কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। সেই ক্ষেত্রে মোটামুটি যে আপনার চাকরি বা কর্মের পাশাপাশি একটা ব্যবসাও আছে, পাশাপাশি একটা চাকরিও করছেন, পাশাপাশি আপনি খামারের সাথে সম্পৃক্ত। আসলে এটি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? এটা নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার টার্গেট হলো যে আমি 200, আমার এখানে বাচ্চা খাসি টাসি যাই থাকে, আমার একটা টার্গেট আছে যে আমার 200 মা থাকবে, মা ভেড়া থাকবে 200। আচ্ছা, এরপরে আমি আবার এটারে
এখান থেকে আমি হয়তো বিজনেসে যাবেন, ব্যবসার এখান থেকে টাকা বের করার চিন্তা ভাবনা করব। যতদিন পর্যন্ত 200 মা আমার এখানে না আসবে ততদিন পর্যন্ত আমার টার্গেট যে আমার এখানে 200 মা না আসা পর্যন্ত আমি বিক্রিতে যাবেন, বিক্রিতে যাব না। সেই ক্ষেত্রে আপনার দেশি বেড়া তো কমা দিচ্ছেন, দেশি বেড়া কমাই দেব আমি ওইদিকে আগানোর পরে ডরপার এবং আর যদি ভালো মানেরটা যখন আমার কালেকশন হবে তারপরে ক্রস গারল বের করার চেষ্টা করব। আচ্ছা, পরিকল্পনা আছে দেশি বেড়া এবং আসছেও কিন্তু। হ্যাঁ, যেহেতু আসতেছে আমি দেখতেছি, কারণ দেশি বেড়া যেটা আমি কিনছিলাম এখানে যে আমার দেশি বেড়ার যে বাচ্চাগুলো দেখতেছি এগুলো কিন্তু পেটে বাচ্চা সহ কিনছিলাম, যার কারণে এখানে এসে আমি প্রজনন করাইতে পারি। আমি যদি একটা পার্থক্যে যাই, যেমন আপনার এই ভেড়াটা যেমন আপনার 10 থেকে 12 কেজি ওয়েট, আমার বাচ্চা 4 মাসের যে গারলের বাচ্চা প্রায় কিন্তু প্রায় সেম আসবে। তাহলে একটা মা ভেড়া পরিপূর্ণ যেটা বাচ্চা দিচ্ছে, এইরকম একটা ভেড়ার ওজন যদি 8-10 কেজি হয়, আমার বাচ্চা গারল থেকে সেখানে আসছে কিন্তু 8-10 কেজি ওয়েট, 4 বা 5 মাসের বাচ্চা। এখন আমি ওর উপর আমার ভরসা যে ও যদি আমরা গারল যদি আপনাকে গারল 14 মাসে 2টা বাচ্চা দিবে, কিন্তু ভেড়া আপনাকে আমার 1 বছরে 4টা বাচ্চা দেবে। আমি এই ভেড়াটা যদি 1 বছরে 4টা গারলের বাচ্চা দেয় তাহলে আমি আবার ওর কাছাকাছি চলে যেতে পারবো, সেই আশায় আমি ওকে রেখে দিয়েছি। যে আমি ওকে রাখতেছি যে আমি দেখবো যে আমি এখন তো আমি গারল দিয়ে প্রজনন করাইছি, নেক্সট টাইমে যে বাচ্চাটা আসবে 1 বছরে ও দিবে হলো 1 বছরে 4টা বাচ্চা, আর গারল দিবে হলো 1.5 বছরে 2টা বাচ্চা। পার্থক্যটা আমি নিজে পরীক্ষা করে তারপরে আমি চিন্তা ভাবনা করবো যে গারল আসলে ভেড়া রাখবো কি রাখবো না আর কি। ভেড়া যদি আমাকে আবার গারলের বাচ্চা দেয় তাহলে আমি ওকে ছাড়বো না। আলিম ভাই, আমাদের দেশে শিক্ষিত বেকার উদ্যোক্তা আছে অনেকেই চাচ্ছে যে আপনাদের মতো এরকম খামার করতে, অনেক কারণে ভয়ও পাচ্ছে, তাদের মধ্যে একটা ভয়ও কাজ করছে যে সফল হব কিনা, সেই ক্ষেত্রে তাদের কি পরামর্শ দেবেন? আসলে যারা বেকার, আসলে তারা বেকার, যারা কর্ম করে তারাই এটা করতে পারবে। একেবারে যারা বেকার ওরা আসলে নিষ্কর্মা যাকে বলে, অকর্মা যাকে বলে, তারা এটা আসলে শুরু করলেও এটা শেষ করতে পারবে না, ব্যর্থ হওয়ার কারণ ব্যর্থ হওয়াটাই স্বাভাবিক, কারণ এর পিছনে যে শ্রম দিতে হয় এটা ওনারা দিতে পারবে না। কর্মের জন্য যতটুকু শ্রম দেওয়া দরকার সেটার থেকে অনেক বেশি গুণ শ্রম দিতে হবে হয় এইগুলাতে। আসলে আমি বেকার আছি বলে যে আমি একটা ছাগলের ফার্ম করব, গরুর ফার্ম করব, ভেড়ার ফার্ম করব, এটা আসলে ঠিক না। আমরা বেকারদের অনেকেই চিন্তা ভাবনা করে তুমি বেকার আছো এই কাজটা করো, কিন্তু আসলে তো বেকারের কাজ গোছাইতে যে পরিশ্রমটা দরকার তার চেয়ে 100 গুণ বেশি পরিশ্রম করতে হবে এই সেক্টরে। আমার দৃষ্টিতে খালি যদি বেকার আছে বলে যে সেই ছাগল পালবে, গারল পালবে, এটা তার দ্বারা সম্ভব না। পরিশ্রমী হতে হবে, কথা পরিশ্রমী হতে হবে, জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, শ্রম দিতে হবে এর পিছনে। আমি একটা কথা কিন্তু প্রায় বলে থাকি যে জ্ঞান, পরিশ্রম এবং ধৈর্য 3টা জিনিসের কারণে মানুষ সফল হয় পৃথিবীতে। যে কাজটা করতে যাচ্ছে সেই বিষয়ে তাকে জ্ঞান অর্জন করতে হবে পর্যাপ্ত পরিমাণে, সেই অনুপাতে তাকে পরিশ্রম করতে হবে, এর পিছনে পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম করতে হবে এবং তাকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে হয়তো সম্ভব। করতে হবে, পরিশ্রম করতে হবে, হ্যাঁ, যদি করে তাহলে হয়তো সম্ভব। আর যারা এইটা পালার জন্য পরিশ্রম করতে হবে তারা কখনো বেকার থাকে না। একেবারে বেকার লোকের কাজ আসলে এটা না। মানুষ যারা আসলে এটা অনেক পরিশ্রমের কাজ, ধৈর্যের কাজ। ছাগল পালাটা খুব ধৈর্যের ব্যাপার, কি কারণে যে সব প্রাণী সামনে টানলে পারে সামনে যায়, আর এরা সামনে টান দিলে পিছনে যায়। আর একে যখন আগায় নিতে যায় তাহলে কি পরিমাণ ধৈর্যের দরকার। আল্লাহ তাআলা বলছে যে আসলে ছাগল ভেড়া যারা পালে এরা খুব ধৈর্যশীল। এটা হলো ধৈর্যের পরীক্ষা। যাদের ধৈর্য আছে তারাই এটা করতে পারবে, যারা অধৈর্য হবে তারা পারবে না, কারণ এদেরকে সামনে নিতে চাইলে পিছনে যাবে, হ্যাঁ, তারপরে এদেরকে সামনে নিয়ে আগাইতে হবে। তো সেক্ষেত্রে আপনি যে শেডটি করেছেন, শেডটি করতে কত টাকার মতো? এটা আমার খুব নরমালি আমার 30,000 টাকার মতো খরচ করছে আর কি, নরমাল করে করছি আর কি। আমি দেখেন 3 মিন ইউজ করি নাই কাগজ, তবে আমি যারা কাগজ দিয়ে করছি, কাগজ দিয়ে করার পরে আমি যে রেজাল্ট, যারা আমার সাথে আছে তারাও চিন্তা করতেছে যে কাগজই ভালো। আচ্ছা, টিন দেখলে দেখা যায় ঠান্ডা হবে এর সময়, আর কাগজটা তো আমার মনে হয় দামও কম, 2-3 বছরে 4 বছরে আমার মনে হয় এটা নষ্ট হবে না। এবং এটা তো আমি নর্মাল কিনছি, এটা আরো ভালো মানের পাওয়া যায়। আমরা ঢাকাতে খোঁজ নিয়ে দেখছি যে কোরিয়ান টোরিয়ান এবং জাহাজের যে পুরাতন যেগুলো পাওয়া যায় সেগুলো আরো অনেক হেভি, ওগুলো আমার মনে হয় যে 5-10 বছর নষ্ট হবে না। তো শীতের জন্য যে প্রোটেকশন দিয়েছেন তাতে কি ঠান্ডা রোধ হচ্ছে? তো আমি যে বাইরে যে কাপড় টাপড় দিছি, আর ধরেন যে নিচে যে বাতাসটা তো না ঢোকে, যার কারণে একটু টিন দিয়ে রাখছি আর কি। আর আপনার হাইট কতটুকু আছে? হাইট এটা আমার আছে 3.5 ফিটের মতো আছে। 3.5 ফিটের মতো আছে। পরবর্তীতে যখন ফাইনাল ঘর উঠাবো, ওটা আমি খুঁটি টুটি যেভাবে প্ল্যান করে রেখেছি, ওটা আমার হাইট হবে 6 ফিট।
আচ্ছা 6 ফিট হাইট করব, উপরে থাকবে 7 ফিট, নিচে থাকবে 6 ফিট। আমি ওইভাবেই খুঁটি টুটি করে রাখছি এবং বড় করে একটা শেড করব এবং অনেক সুন্দর করে করবো আর কি। ঠিক আছে আলিম ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই সুন্দর খামারের উত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আসছেন কষ্ট করে, আমরা অনেক খুশি হয়েছি। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ভেড়া ছাগলের খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।